এই শীতকালে তোমরা কারা আমার মতন পিঠে খেতে ভালোবাসো বলো তো? আবার যদি পিঠেগুলো হয় খুবই সফট আর রেসিপিটা বানাতে খুবই সোজা, তাহলে তারা কিছুই বলার নেই। চলো প্রথমে না একটা বাটির মধ্যে নেবে চালের গুঁড়ি, ময়দা, চিনি আর স্বাদ মতো লবণ, 2 থেকে 3 কাপ দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে পাটিসাপটার জন্য পুরটাকে রেডি করে নিতে হবে। একটা প্যানের মধ্যে 1 কাপ পরিমাণে গুড় দিয়ে ভালোভাবে গলিয়ে 1.5 কাপ মতো দেখো নারকেল গুঁড়োকে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিলাম 2টো এলাচ, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে হালকা আঠালো হলে পুরটা একদম রেডি হয়ে যাবে। তারপরে একটা তাওয়ার মধ্যে তেল ব্রাশ করে ব্যাটারটাকে দিয়ে ঠিক এইভাবে দেখো ঘুরিয়ে নিয়েছি। এবার সেই নারকেলের পুরটাকে দিয়ে পাটিসাপটার মতো রোল করে নিতে হবে। রোল করা হয়ে গেলে হালকা দুপাশ ভালোভাবে সেঁকে নিয়ে এগুলোকে নামিয়ে নাও। তারপরে কিন্তু নরম গরম পাটিসাপটা একদম রেডি। নরেন গুড়ের সঙ্গে পাটিসাপটা খেতে কিন্তু দারুণ মজা হয়। আর রেসিপিটি ভালো লাগলে একটু লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলে যেও না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।